হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু কাকুলিস ম্যাজিক ওয়ার্ল্ড। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টারমারিক টি এর রেসিপি। এটা একটা ভালো রেমেডি ফর ইনফেক্টেড থ্রোট বলতে পারো। আসলে আমার প্রচণ্ড কাশি হচ্ছে, তাই আমি ভাবলাম এই চাটা করছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এর জন্য 1 কাপ জলে আমি ছোট্ট একটু দারচিনি নিয়ে নিয়েছি, আর লাগছে হলুদ 1 চামচের মতো, আর দেব গোলমরিচ গুঁড়ো। এটা আমি ঘরে গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি। আর লাগবে সামান্য একটু বিট নুন, আর চিনি লাগবে 1 চামচ। কিন্তু কেউ এখানে চিনির বদলে মধুও ব্যবহার করতে পারো, তবে আমি চিনিই দিয়েছি। আর লাগছে একটু আদাটা আমি ঘষে দিয়েছি। দেখতেই পাচ্ছ হলুদটা ফুটে ফুটে চায়ের কালারটা একদম লাল হয়ে এসেছে। আর লাগবে একটু লেবু, কিন্তু লেবুটা আমি এখন দেব না, ওটা আমি পরে অ্যাড করব। এখন নুন আর চিনিটা অ্যাড করে দিলাম। এখানে আমি বিট নুন ব্যবহার করেছি। কেউ চাইলে এটা স্কিপও করতে পারো। এটা সঙ্গে সঙ্গে গলায় প্রচণ্ড আরাম দেয়, এবং তোমার যদি খুব কাশি হচ্ছে ভাবছো, তাহলে এটা যদি তুমি খাও দিনে 2 বার, তাহলে দেখবে কাশিও অনেক কমে গেছে। যেহেতু হলুদ দেওয়া আছে এতে, এটা অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে এবং অ্যান্টিবায়োটিকেরও কাজ করে। আর লেবুটা আমি এখন দেব না, চাটা ছেঁকে নিয়ে তারপরে আমি লেবুটা অ্যাড করব। দেখো আমি এবার চাটা ছাঁকবো। চাটা আমার অনেকক্ষণ ফুটে গেছে। এটা খেতে খুব সুন্দর হয়, নিশ্চয়ই একবার বানিয়ে দেখো। অত খারাপ নয় যতটা দেখে মনে হচ্ছে। দেখো কালার দেখো, মনে হচ্ছে যেন লিকার চায়ের মতো একদম লাল কালার এসেছে। কিন্তু যখন আমি এর মধ্যে লেবুটা দেব, তখন তোমরা কালারটা কি সুন্দর আসবে দেখো একবার। দেখো আমি লেবুটা দিচ্ছি। দেখো লাল কালারটা একদম কেটে গেল, পুরো হলুদের কালার চলে এলো। এটা খেতে যেমন সুন্দর, তেমনি এর কাজটাও করে খুব ভালো। তাই অবশ্যই এইভাবে চা খেয়ে দেখতে পারো। এটা যে কোনো ইনফেকশন থেকে শরীরকে সাহায্য করে বেরিয়ে আসতে। তাহলে চলো এবার আমি খাবো এটা, কারণ সন্ধ্যে থেকে আমার প্রচণ্ড কাশি হচ্ছে। আর 2 দিন ধরে ভিডিওর সময় তোমরা দেখে থাকবে যে আমি প্রচণ্ড কাশছি। শুভকেও বলেছিলাম খেতে, কিন্তু শুভ খাবে না। হুম হুম জ্যাকু জ্যাকু কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? সবাই দেখছে, সবাই দেখছে।
করছে সেটা? এক কাপ চা খেতে দে। গলাটার অবস্থা খারাপ, একটু চা খেতে দে। জ্যাকো, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তাহলে বাই বাই ফ্রেন্ডস। তাহলে আমি ততক্ষণ চাটা শেষ করি। চলো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Please like, share and comment.